আজকে আমরা এসেছি হায়দ্রাবাদের চারমিনার দেখার জন্য। এখন রাত বাজে 10:30। তো চারমিনারে খুব সুন্দর লাইটিং, লাইট ঘন ঘন চেঞ্জ হচ্ছে এবং দেখে সত্যি খুব ভালো লাগলো। আবার এখানে একটা হাটও বসে, মার্কেট, পার্স, ব্যাগ। এখানে ব্যাগ খুব সস্তা, কিন্তু দেখে শুনে নিতে হবে, একটু দরদাম করে। আবার বিভিন্ন অর্নামেন্টও পাওয়া যায়।